ইস ভিজে কি হয়েছে। কি এনেছিস? আলু টিক্কি চিজ বার্গার সব একই, অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়ে দিয়েছে। আজ ফ্রাইডে, অফিস থেকে ফিরে ও চলে এসেছে বার্গার খেতে আর আমি ফুচকা। ভেজ তো মোটামুটি হয়েছে। এর সাথে না দিয়েছে কেচাপ, এটা এখন ঢেঁড়স চিংড়ি ভাজা আর শুধু মাছের ঝোল আর ও সাদা ভাত, স্টিম রাইস, হোটেলে বলে স্টিম রাইস। ইস কাঁসার থালা, এত কার ভাত দিয়েছিস? পাগল নাকি আমি? আমি কি রাক্ষস? বাবারে বাবা, এসে বলে সেই বিড়াল ডিঙাতে পারবে না সেই ভাত দিয়েছি। অত খেতে পারবো না বাবা, কত বড় লেজা। যা ঢ্যাঁড়স বাজার বাটি গেল কোথায়? যা ইয়ে তো ঠিক আছে, না চলে এসো, খেতে দিয়ে দিল। বাহ, রাত্রে বিশাল খাবার, কিন্তু বড্ড ভাত প্রচুর বেশি। গুড মর্নিং, আজ শনিবার। ও সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে গাছের যত্ন নিতে। আমার মতন ও কিন্তু খুব গাছ ভালোবাসে। তুই কি করছিস তুই? গাছগুলো সরাচ্ছি, দেখতে পাচ্ছি না, গাছ জঙ্গল হয়ে গেছে, অপরিদা গাছ জঙ্গল হয়ে গেছে, আর এই গাছগুলো তো হচ্ছে না। এই গাছটা কি করবি, কোথায় দিবি? ওর পাশে ছড়িয়ে দেবো। ও ওগুলো ওপরে নিয়ে গেছিস? দেখ বেল ফুল গাছটা মরে গেছে। তা এখন কি বেল ফুলের সিজন, বেঁচে থাকবে না? ও শীতকাল হলে আবার বাঁচবে। কিন্তু নীলকণ্ঠ ফুল গাছ জঙ্গল হয়ে গেছে। এই যে ফুল পোকায় খেয়ে নিচ্ছে। দেখো পক্ষীরাজের কি অবস্থা। তুলো কাঠগুলো একদম দড়ি খাচ্ছে রে, ওনা গালে করে নিয়ে যাচ্ছে বাসা বাঁধবে বলে। হ্যাঁ ও খাচ্ছে না। কি করছে জানিস তো, গালে করে নিয়ে যাচ্ছে বাসা করতে। দারুণ লাগছে। ঠিক ধরে দাও। দেখো আজকে ঘর মোছার মানুষটা আলাদা। কারণ আজকে শনিবার, আমি উপোস করেছি বলে, তাই আমার কাছে একটু হেল্প করে দিচ্ছে। আমার হাতে হাতে অনেক হেল্প করে দেয় ঘরে থাকলে। প্রক্রিয়াকে স্নান করানো হচ্ছে। With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight. এটা সৌমর পক্ষীরাজ। Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. ঠিক আছে, এখানে নোংরা করছিস, ধুয়ে দিবি কিন্তু, বলে দিলাম। ইস ভিজে কি হয়েছে মা। বাইক স্নান করেছে, নিজে স্নান করেছে না। দেখো এটা ঘর পরিষ্কার করার মতন প্রতিদিনই দুবেলা পরিষ্কার করতে হয়। তাও ভালো, আমার কাছ থেকে করে দিচ্ছিস আজকে। পরিষ্কার হয়েছে?
এখানে ঠিক করে এদিক ওদিক সেদিক। বাহ, ভালো পরিষ্কার করে হয়েছিস রে। ভালো পরিষ্কার হয়ে গেছে। এটা গাড়িটা মুছলি না? এই গাড়িটা মুছে দে। ফার্স্ট ক্লাস। আমি ঢাকা দিয়ে শুরু। সকাল থেকে বেটা অনেক কাজ করেছে, করে বেশ ভালো করে পেট ভরে খেয়ে নিয়েছে, নিয়ে আর এখন ঘুমাচ্ছে। আর এই যে আর একজন এখানে শুয়ে আছে, দুজনে একই হয়েছে, ঘরে থাকলে সারাদিন ঘুমায়। তো চলো এবারে আমি রান্নাবান্না করে নিই। আজ শনিবার, আমাদের ফ্রিজ খালি করার দিন। আগের সপ্তাহে যেরকম সব রকম সবজি দিয়ে আমি একটা মিক্স ভেজ বানিয়েছিলাম, যেটা দারুণ টেস্ট হয়েছিল, এই সপ্তাহে আমি চিকেন দিয়ে একটা রান্না করছি। তো তার আগে বলি, আমার সপ্তাহে বাজারে যাওয়া মানে শনিবার বা রবিবারই হয়, কারণ টোরন এই দুদিনই থাকে, এই দুদিনের মধ্যে আমরা বাজার করি। আর বাজারে যাওয়ার আগে ফ্রিজে যেটা আছে সেটা খেয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে নষ্ট না হয়ে যায়। আর এটা কিন্তু আমি আমার বাড়ি থেকে শিখে আসিনি, আমার এই সংসারের সময়টাই, যে সংসারটা শুরু করেছি তখনই আমি শিখেছি। তার কারণ একটাই, যে কলকাতায় কিন্তু হাতের সামনে সব পাওয়া যায়। যেরকম আমার বাবা কিন্তু রোজ বাজারে যায়, ওদের রোজই রান্না হয়, মানে যেটা কলকাতায় সাধারণত সবাই খেয়ে থাকে, যে টাটকা জিনিস খেয়ে থাকে, কারণ তারা হাতের সামনে পায়। এবারে আমাদের কি হয়, তো এখানে যদি কিছু কিনতে যাই তো আমাকে যেতে হবে, কারণ টোরন অফিস চলে যায়। আর এই গিয়ে কিনে নিয়ে এসে ফের রান্না করব, আবার যাবো যে আমি মাছ বা মাংস নাও পেতে পারি, কারণ সব সময় থাকেও না। তো সেই হিসাবে টোরন কী করে, যাতে আমাকে সমস্যায় পড়তে না হয়, ফ্রিজে রেখে দেয়, বলে যা থাকে তাই দিয়েই রান্না করে নে, আমি আবার তোকে শনি রবিবার বাজার করে দেবো। তো এই হিসাবে কিন্তু খুব খাওয়ার ইচ্ছে হলে বা কিছু, তখন আমরা ঠিক গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে বাড়িতে রান্না করি। দেখো, আমি বিয়ের আগে অনেক কিছু শিখেছি, আর বিয়ের পরে আরও অনেক কিছু টোরন আমাকে শেখাচ্ছে। আমি কোনো দিনই এতটা সংসারী ছিলাম না বিয়ের আগে, যেটা আজকের হয়েছি। কারণ সংসারটা বলে না, চাপে পড়লে মেয়েরা ঠিক সংসারী হয়ে ওঠে, ঠিক সেরকমই নিজের সংসারটা যখন নিজের ঘাড়ের উপরে পড়ে না, তখন আস্তে আস্তে সেটা কীভাবে রাখতে হয়, সেটা কীভাবে চলতে হয়, সেটা শিখে গেছি। তো বিয়ের আগে আমি কিন্তু খুব ঝগড়া করতাম মায়ের সাথে, আমি এটা খাবো না, আমি ওটা করবো না। কিন্তু এখন নিজে যখন সংসার করছি, বুঝি মাদের সেই সমস্যাটা। তো সত্যি এই সংসার সম্বন্ধে বোঝাটা বিয়ের পরে আসে, আর ক্রেডিটটা কিন্তু আমি টোরনকেই দেবো, যে আমাকে সংসারই করে তোলার জন্য। তো আজকের অনেক বকবক করে ফেললাম, আর বানিয়েও ফেলেছি চিকেন সোয়া চাংস। এটা কিন্তু তোমরা বানাতেই পারো, হাত চেটেপুটে খাওয়ার রেসিপি। আর আজকের বানিয়েছি লাঞ্চে ঢ্যাঁড়স ভাজা, যেটা আমার ভিডিও এডিট করতে গিয়ে পুড়ে গেছে, সোয়া চিকেন আর ভাত। খেয়ে বলবি কেমন হয়েছে। আরে বাপরে, সয়াবিন আর তার সাথে চিকেন, আমরা খেয়ে দেখি। ভালো হয়েছে। আর নতুন নতুন রান্না, আমার বউ এখানেও পর্যন্ত R&D করে, রান্নাতেও R&D করে। এই যে অত ভালো ভালো রান্না করে খাওয়াই, এই জন্য বউকে এত ভালোবাসি। থ্যাংক ইউ।